আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রা সাউন্ডের ব্যবহার নিয়ে। অনেকে আমরা ভেবে থাকি যে ব্রিটিশ ইংলিশে হয়তো বা রা সাউন্ডের ব্যবহারই নেই, আবার আমেরিকান ইংলিশে হয়তো বা রা সাউন্ডের অনেক ব্যবহার, এরকম নিয়ে একটা ঝামেলা আছে আর কি। আসলে রা সাউন্ডের ব্যবহার নেই কথাটা আসলে ঠিক নয়। যেমন আমরা যদি এই ওয়ার্ডটার দিকে তাকাই, যে রেড, এটাকে আমরা কি বলি? রেড, এটাকে তো আমরা বলি না এড। যেমন যে সরি, এখানে বানানটা একটু ভুল হয়েছে, ম্যারি, এখানে তো আমরা বলি ম্যারি, এখানে তো আমরা বলি না ম্যাই। রায়ের উচ্চারণ তো আমরা করছি। তারপর রিদম, এখানে আমরা বলি না তো ইদম, বলি রিদম, বা হিদম বলি না, রিদম বলি, মানে আরের উচ্চারণ হচ্ছে। তারপর রাইট, এখানে তো আমরা বলি না হোয়াইট, মানে আরের উচ্চারণ তো হচ্ছে। তাহলে আরের উচ্চারণ হয়, কিন্তু কখন কখন আরের উচ্চারণ হয় না এটাও আমাদের জানতে হবে। হ্যাঁ, এখানে আমরা দুইটা সেন্টেন্স লিখেছি, এটা আমরা একটু পরে দেখছি। তো আমরা রায়ের উচ্চারণটা কখন হবে আর কখন হবে না। রায়ের পরে ভাওয়েল থাকতে পারে, রায়ের পরে সেমি ভাওয়েল থাকতে পারে, রায়ের পরে কনসোনেন্ট থাকতে পারে, রায়ের পরে পাংচুয়েশন থাকতে পারে। রায়ের পরে ভাওয়েল থাকা মানে কি? এ ই আই ও ইউ। সেমি ভাওয়েল থাকা মানে ওয়াই ডব্লিউ। কনসোনেন্ট মানে তো আমরা জানি, হ্যাঁ, এই ভাওয়েল সেমি ভাওয়েল বাদ দিয়ে পাংচুয়েশন, এগুলো থাকলে। এখন মনে রাখতে হবে আমাদেরকে যে যদি রায়ের পরে ভাওয়েল বা সেমি ভাওয়েল থাকে তাহলে আমাদের রায়ের উচ্চারণ হবে। রায়ের পরে যদি ভাওয়েল বা সেমি ভাওয়েল থাকে তাহলে রায়ের উচ্চারণ হবে। আর রায়ের পরে যদি কনসোনেন্ট বা পাংচুয়েশন থাকে তাহলে রায়ের উচ্চারণ হবে না। কনসোনেন্ট বা পাংচুয়েশন থাকলে রায়ের উচ্চারণ হবে না, আর ভাওয়েল বা সেমি ভাওয়েল থাকলে রায়ের উচ্চারণ হবে। আমরা একটা এক্সাম্পল হিসেবে এখানে নিয়ে আসি যে রা কোথায় কোথায় আছে। আমরা রা দেখতে পাচ্ছি, এই যে রা, আমরা রা দেখতে পাচ্ছি, এই যে রা, এই যে রা। এখন আমাদেরকে পরে খেয়াল করতে হবে যে রায়ের পরে কি আছে। রায়ের পরে আছে ভাওয়েল, এই রায়ের পরে আছে কনসোনেন্ট, এই রায়ের পরে আছে পাংচুয়েশন। আর আমরা জানি রায়ের পর যদি ভাওয়েল বা সেমি ভাওয়েল থাকে তাহলে রায়ের উচ্চারণ হবে, রায়ের পর যদি কনসোনেন্ট বা পাংচুয়েশন থাকে তাহলে রায়ের উচ্চারণ হবে না। ভাওয়েল বা সেমি ভাওয়েল থাকলে রায়ের উচ্চারণ হবে। রায়ের পরে যে দেখেন ভাওয়েল আছে, আই, ই সাউন্ড, তাহলে এই উচ্চারণটা হবে। তাহলে আমরা এটাকে বলবো কা, না কার। এখানে রায়ের উচ্চারণ হবে, রায়ের উচ্চারণ হবে। আর এখানে রায়ের পরে কনসোনেন্ট, রায়ের পরে কনসোনেন্ট থাকলে রায়ের উচ্চারণ হবে না। আবার এখানে রায়ের পরে পাংচুয়েশন, আমরা জানি এই যে রায়ের পরে পাংচুয়েশন থাকলে রায়ের উচ্চারণ হয় না। তাহলে রায়ের পরে পাংচুয়েশন, রায়ের উচ্চারণ এখানে হবে না। এরপর আমরা যদি আবার দেখি যে এই যে রায়ের পরে কনসোনেন্ট, তাহলে রায়ের উচ্চারণ হবে না, সা, সাব পাই, মানে সার না। তাহলে সরি, আমরা যদি আবার যাই যে এই রায়ের পরে আমাদের আছে ই সাউন্ড, তাহলে ভাওয়েল সাউন্ড থাকলে রায়ের উচ্চারণ হবে, রায়ের উচ্চারণ হবে। আবার এই রা সাউন্ডের পরে আছে পাংচুয়েশন, তাহলে এই সাউন্ডটা উচ্চারিত হবে না। রায়ের পরে পাংচুয়েশন থাকলে রায়ের উচ্চারণ হয় না। এখানে আমরা আরেকটা এক্সাম্পল হিসেবে দেখতে পারি যে সেমি ভাওয়েল থাকলে তো রায়ের উচ্চারণ হয়। যেমন এই যে আছে এখানে ভ্যারি, এই এখানে ওয়াইটা কিন্তু আমরা জানি কনসোনেন্ট, বাট এখানে সেমি ভাওয়েল কাদেরকে বলা হয়? যেসব সাউন্ডগুলো ইয়ের মতো উচ্চারণ, মানে ভাওয়েলের মতো উচ্চারণ কিন্তু আসলে ভাওয়েল না, ভাওয়েলের মতো উচ্চারণ কিন্তু ভাওয়েল না, সেগুলো হচ্ছে সেমি ভাওয়েল। তারপরে যে ট্রাই, এখানে আই উচ্চারণটা হচ্ছে আই, তাহলে এগুলো হচ্ছে সেমি ভাওয়েলের মতো কাজ করে। তাহলে এখানে এই রায়ের উচ্চারণ সেমি ভাওয়েল ক্ষেত্রে হয়, তাহলে হবে ভ্যারি, রায়ের উচ্চারণ হবে। ট্রাই, রায়ের উচ্চারণ হবে। আবার যদি আমরা একটু তাকাই যে ফাদার, রায়ের পরে ইয়ে, তাহলে এই রায়ের উচ্চারণ হবে না, ফাদার, নট ফাদার, ফাদার। হ্যাঁ, তারপর যদি বলি ব্রাদার, এখানে রায়ের উচ্চারণ হবে না। মাদার,
সিস্টার, এগুলোতে রায়ের উচ্চারণ হবে না। আজকে এই পর্যন্তই। সালামু আলাইকুম।